माली हो गया। द लिटरेचर ऑफ कुड़माली लैंग्वेज के तरफ से आसाम, उड़ीसा, बंगाल और झारखंड एक जतना कुड़मी कबीला हमरानी एखन आई है ताकर तरफ से ओह लोग गिला के जे लोग गिला आई एह कुड़मी कुड़मालिक लेके काज करी के चली गला एखन बर्तमाने हमरा संगे नाई घर से लोग गिला के हमें स्मरण करी के अखराठिने आशीर्वाद मांगे जे आज जा हमरानी जे कुड़मी कुड़मालिक लेके काज करे है जिसे हमरा मोती भ्रम ना हवे आर आने वाला दिने जे गिदर गिलाई कुड़मी कुड़मालिक लेके काज करता ताकर ताखरा करो जिसे मोती भ्रम ना हो एहटाई आकांक्षा करी के आज हमें डॉक्टर बी एन महतो हुस्तुआर चास कॉलेज चास विनोद बिहारी महतो कोयलांचल विश्वविद्यालय रिसर्च गाइड है गाइड एक तरफ से कुड़मी कुड़मालिक सम्बन्धे किछु कथा तोरा माझे रखब अवश्य किछु गंभीर कथा सामने आउते तबे धैर्य धरी के तोरानी सुनबे ताकर आगु हमें स्मरण करब डॉक्टर पशुपति महतो एंथ्रोपोलॉजिस्ट डॉक्टर विद्याभूषण महतो डॉक्टर बीनापानी महतो डॉक्टर मानिकचंद्र महतो डॉक्टर अरुण कुमार राय चौधरी डॉक्टर सिराजुद्दीन बलूच डॉक्टर मंगल महतो नासा का साइंटिस्ट इत्यादि जगलाई कुड़मी कुड़मालिक सम्बन्ध में काज कर एखन हमरा जे एक स्थिति दाढ़ाइल है विशेष करके हमरा प्रजातिक लेके माने कुड़माली प्रजातिक लेके से सम्बन्धे हमें किछु कथा राख तो एखन कथाटा होय जे हमरा कुड़मी कौन आर कुड़माली किना आर कुड़मालिक नेगाचारी किना इटा जानार जन्य हमरा के दरकार राखते जीवेक उत्पत्ति आर मानुषेक उत्पत्ति तो बिग बैंग थियोरी अनुजाई जीवेक उत्पत्ति वर्णन करल है सेटा एक्सपेरिमेंटली 1959 प्रूव्ड हो गेलाय स्टैनले मिलर उरे हिपे द्वारा एखन ए जे पृथ्वीटा आहे ए पृथ्वीटा जतना एखन महादेश गिला आहे इ महादेश गिला किंतु एक समय एकटा जायगाय रहले आर सभे गिला संयुक्त रहले सेटाक नाम कॉल जाले पेंजिया एखन पेंजियाटा ड्यू टू ग्रेविटेशनल फोर्स अफ द आर्थ दो भागे बाटले टूटले जेटाक भितरे एकटा हले यूरेशिया एकटा हले गोंडवाना एह गोंडवाना जे जायगा आहे एह गोंडवाना से आगु चली के हमरा नी देखबोय हमरा झारखंड एक झारखंड एक भूभाव एक किना सम्पर्क आहे एखन मानुषकर जे उत्पत्तिटा हले से उत्पत्तिटा एखन पर्यंत सबसे पुरानो जो फसिल पावल गेला है सेटा कोंगो रिवर बेसिन इथियोपिया पासे पावल गेला है तो से परिस्थिति एंथ्रोपोलॉजिस्ट बा मानव शास्त्री जगलाई काज कर सबगिलाई को सबगिला के एकमत जे मानुषक जे उत्पत्ति है सेटा कोंगो रिवर बेसिन हेला है तो एखन जे मानुषक प्रजाति गिला पूरा दुनिया है छटा प्रजाति है एशिया कर मंगोलॉयड आफ्रिका निग्रोएड यूरोप ककेसॉयड अमेरिका रेड इंडियन प्रशांत महासागर पेनिनसुलियन आर ऑस्ट्रेलिया कर ऑस्ट्रेलॉयड यह जे ऑस्ट्रेलॉयड जेटा आगुई रहले सेटा के कॉल गला प्रोटो ऑस्ट्रेलॉयड आर प्रोटो ऑस्ट्रेलॉयड से ऑस्ट्रेलॉयड बनली आर यह ऑस्ट्रेलॉयड्स दो भागे बाटली दो भागे भितर ऑस्ट्रेलॉयड गिलाई जे सिस्टम टा निजे जीवन के अतिवाहित करे जन्य जेटा
আবিষ্কার করার হলো বা যেটা গঠন করার হলো সেইটাকে কহল যায় কোলারিয়ান সিস্টেম। এ কোলারিয়ান সিস্টেম যেটা হয় এটা কিন্তু আগুই আমরা নি দেখে পাইয়ে যখন অস্ট্রেলয়েড গিলা দু ভাগে বাট তো একটা অস্ট্রেলয়েড গ্রুপ রহি গেলা জঙ্গলে আর ওখানে শিকার যুগেই রহলা, আর একটা গ্রুপ কিনা করলো থি ওখানে এগ্রিকালচার এক টুল আর টেকনিক আর প্রসেস ডেভেলপ করলা, সেইগুলাকে কহল গেলি দ্রাবিড়। তো দ্রাবিড় যখন আইলেই তো এখানে কিন্তু দুটা করে যেগুলা জঙ্গলে রহি গেলা সেগুলাকে কহল গেলি অস্ট্রিক, আর যেগুলা কৃষি সভ্যতা ঢুক আর কৃষির জন্য টুল টেকনিক আর প্রসেস যে ইজাফা করলা বা গড়লা অহগুলাকে কহল গেলি দ্রাবিড়। তো এখন দ্রাবিড় যদি কল যায় তাহলে বহুত লোকের মত আওতে এটা একটা ভাষা সমূহ হইতে, কিন্তু এটাকে লেখে আগু দিকে কথা আমি রাখ। এহে যে দ্রাবিড় কথাটা আইলে তো এহে দ্রাবিড় কথাটার ভিতরে আও হই এটা দ্রাবিড় এক সংস্কৃতি, একটা এরকম সংস্কৃতি যেগুলাই পুরা দুনিয়ার ভিতরে সবচেয়ে পহিলে কৃষিকর টুল টেকনিক আর প্রসেস ডেভেলপ করলা, আর এহে ডেভেলপমেন্টের অনুযায়ী অখরানি যে টুলগুলাকে ডেভেলপ করলো থি সেগুলার নামকরণও কিন্তু আর চাষ যেগুলা করলা সেগুলাকেরও কিন্তু নামকরণ এহে একরাকের দ্বারা করার লাগে। এহে নামকরণগুলা কিন্তু অস্ট্রিক গোষ্ঠীর লোকের ভিতরে পাওয়া নেই যায়। এখন প্রশ্ন ওই কুর্মীকে দ্রাবিড়ে রাখল গেলায় দ্রাবিড় গোষ্ঠীর ভিতরে রাখল গেলায়, তো এ দ্রাবিড় গোষ্ঠীর ভিতরে কুর্মী আইলা কোন রকম? তো আমরাকে দেখেলে এটি 1897 খ্রিস্টাব্দে যখন সিপাহী বিদ্রোহ হলে, সিপাহী বিদ্রোহটা আমরা নি লড়ো হলিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিতরে, সেটাই ব্রিটিশ সরকার বা ব্রিটিশ পার্লিয়ামেন্টে কোনো উটাই হাত নাই হলে, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1857 খ্রিস্টাব্দে যখন সিপাহী বিদ্রোহ হেল গেলে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখিকে দিয়ে দিলে ব্রিটিশ সরকারকে যে ভারতকে আর আমি কন্ট্রোল করে নি পার, তখন সেটা ব্রিটিশে নিজে খাতে লিখে ব্রিটিশ পার্লিয়ামেন্টে নিয়ম পারিত হইতলে আর সেই নিয়মগুলা ভারতে লাগু হইতলে। তো এখন 1857 খ্রিস্টাব্দে কোন লোকগুলাই ভারতবর্ষেকর বিরোধ করলো থি বে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সেইটা জানার জন্য এক লোকে পোস্টিং হলে ইয়া যাকর নাম মিস্টার এচ এচ রিজলি। তো এচ এচ রিজলি তখন আইসিএস অফিসার রলাই যেটাকে এখন আইএস অফিসার কল যায়। তো এচ এচ রিজলি যখন ভারতে আইকে দেখো তো ইহা দেখো কিয়া ইহা লোকগুলা বিভিন্ন নসলে বিভক্ত আহার, তো কোন নসলটাই ইহা লোকগুলাই বিরোধ করতি এটা জানার জন্য ওই তখন ইহা সার্ভে করে শুরু করলে, আর সার্ভে যখন করে শুরু করলাই তখন উঠিনে ওই যতনা লোকগুলাকে এই মাপদণ্ড এরকম একটা প্যারামিটার ডেভেলপ করলাই যে প্যারামিটারটা ইউরোপেই খালি চলাইতেলে ইহা এশিয়ায় কিন্তু চলাইতেলে নি, যেটাকে কহল গেলে মানব বৃত্তীয় গণনা। তো সেই মানব বৃত্তীয় গণনা অনুযায়ী ওই আধার রাখলি প্যারামিটার কি মানুষের ভিতরে মানুষের অধ্যয়ন যেটাই হোক সেটাকে কহা যায় অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজিরও কিন্তু দুটা ভাগ আয়, একটা ভাগ হয়ে গেলেই ফিজিক্যাল অ্যানথ্রোপোলজি আর একটা ভাগ গেলে সোশ্যাল অ্যানথ্রোপোলজি। একর আগু লিটারেচার অফ কুড়মালি ল্যাঙ্গুয়েজে সোশ্যাল অ্যানথ্রোপোলজি সেন্সে বহুত লোকে বহুত কিছু কলার, আজ আমি লেকচারটা ওরিয়েন্ট করে তরা মাঝে ফিজিক্যাল অ্যানথ্রোপোলজি পাটে। তো ওই যখন ইঠিনে আইকে মানুষগুলাকে বাঁটের চেষ্টা করলে বা ক্লাসিফাই করার চেষ্টা করলে তখন ওই যে প্যারামিটারটা রাখ রলি সেটা চারটা প্যারামিটার রাখ রলি। চারটা প্যারামিটার ভিতরে এ কপালটাকে দেখলে, মাথাটাকে দেখলে, আর নাকটা ছেঁদাটা দেখলে, নাকটা আগুটা দেখলে, আর নাকটা গোড়াটা দেখলে, আর আঁকগুলা দেখলে, আর তারপর পরে চেহারাটাকে দেখলে, এরপরে হাইটটাকে দেখলে, ফের দেখো হয় কিনা
नाक ये नाक की लाइन लाइन्स रही आर देखो है कि ना जे ये नखेक और भीतर दिखे माने लुलुआ टाइम देखो है जे रेखा थी बहुत लाइन्स जेटा उद्धन हमरे नी डार्मेटो ग्राफिक्स एक भीतर है कुरिए ताकर परे हम देखो है कि ना शरीर एक रंग आर कि ना देखो है यह चामड़ा की लाइन जे घाम बार है ताकर छंदा यह अनुज पैरामीटर एक अनुजाई ऑइन बाहर कर शुरू कर लाइन क्लासिक मापेक शुरू कर लाइन तो ऑइन जखन मापोसा है तक ऑइन कि मापेक आधारटा कि बना हुई माने माथाटा को चौड़ाई टाके ले ओटाके भाग दे माथाटा लम्बाई टा से आर ओटाके गुणित कर एक सहटाके ऑइन कहले कि सेफेलिक इंडेक्स फिर घूरी के ऑइन कपालटा जखन कर तक कपालटा को चौड़ाटाके भाग दे कपालटा को लम्बाटा शुने फिर उठा के गुणित कर फेसियल इंडेक्स फिर घूरी के नाखे कर जो छेंदाटा है यह छेंदाटा चौड़ाई चौड़ाई टाके भाग दे लम्बाई से और गुना गुणित कर एक सहीटा के अं कहल नेजल इंडेक्स तकर पर आखिक जे चौड़ाईटा है उठा के फिर भाग दे लम्बाई से आर गुणित कर एक सहीटा के कह ऑर्बिटल इंडेक्स तकर पर फिर आँख और नाक ये दूटा के जोग कर जखन जखन जोग करके बाहर कर तक फिर इटा करो बाहरा ले इंडेक्स माने चौड़ाईटा के बराबर जे जगह मापदंड लेला से चौड़ाईटा के भाग देला है लम्बाई से आर गुना गुणित कर लाइ एक सहीटा से इंडेक्स हई बाहरा शुरू कर लाइ तो यह इंडेक्स जखन आइले तक देखा देखल कि ना जाए जे सिफेलिक इंडेक्स के भैलू माने विड्थ ऑफ सिफेलन डिवाइडेड बाय लेंथ ऑफ सिफेलन इनटू 100 उटा भैलूटा बार है किंतु 75 से टाइम हमरा कर कुड़मी जे जन कुड़मी जे हमरा नी गोष्ठी आई है सेटा के डेलिको सिफेलिक अं कहली तकर पर फेसियल इंडेक्स जख बाहर आए तक विड्थ ऑफ फेस के भाग दे लेंथ ऑफ फेस गुणित कर एक से तक उठा हमारा भैलूटा बाहर आई 79 to 83.9 और उटा के तक यूरी प्रस्पेरिक कहले मान एवरेज 84 नेजल इंडेक्स टाके जख कह तक कह विड्थ ऑफ नोज डिवाइडेड बाय विड्थ ऑफ लेंथ ऑफ नोज इनटू 100 आर उटाई जीवंत रहते हैं 84 बा भैलू बाहर है आर मरल पर 51 भैलू बाहर है तो यह जे ओई इठिने शारीरिक मापदंड पैरामीटर टा लेलाई यह पैरामीटर टा किंतु जन्म जन्मांतर से चलत जेटा के हमरानी बायोलॉजिकली जेनेटिकल कैरेक्टर को ये बा हमरानी कुड़माली भाषाई उटा के खानदानी खानदानी शारीरिक गुण कोई है एकर पर इठिने नाखेक जखन कथा कहलाई तो नाखेकर हमरा आगु दिक्टा जेटा है जेटा के टिप ऑफ द नाक नाक कोई है हमरा नी एहटा किंतु थेपचा हते माने इठिने पॉइंटेड नहीं हते और जेठिने हमरा नी चश्मा कर बेस्टी रखिए माने नाकटा जेठिने उत्पत्ति होय सेइटा किंतु दाबाल होय द्वितीय आरेकटा किना जिनिस है नाकटा जे छेंदाटा है यह छेंदाटा के ऊपर जे चमड़ाटा है यह चमड़ाटा किंतु हमरा कर ऊपर दिखे उठल रह इटा प्रमाणित कर लोक गिला एक समय वह जगह रहला जे जगह टेम्परेचर है तो हाई रह आईल जे हमरा कर शरीर जे चमड़ा है यह चमड़ा ही घाम बाहर यह घाम बाहर तकर छेंदा रही से छेंदा गिला किंतु यह द्राविड एकरा पर सेंटीमीटर स्क्वायर है 170 पावल जाए और आर्य जगला हाथ सेगला 117 पावल जाए फिर घूरी के इठिने जख नख गिला देखो है तो नख गिला यहाँ देखो है कि ना लाइन्स पावल जाए यह जे लाइन्स टा जेटा है यह लाइन्स टा भीतर हमरा के गरम एक दिने यह लाइन गिला एक एक टी बनल जाए और जे बछर बेसी गरम गिरते से बछर लाइन टी एकटुकु मोटा हेत जे बचर कम गरम गीत से बचर एकटू कम हेत किंतु जे लोक गिला यूरेसिया उत्पत्ति हला
বা আর্য লাগত সেগলাক ভিতরে এন নখ গিলাই প্লেন রোহন অখরা কুঠিনে লাইন্স নাই পাওয়াল যায় তাকর পরে ওই দেখো ওই আঙুর গিয়ে আঙুর গিলাই যেগলাই দাগ রোহই মানে লুলুহা লুলুহাটা দিকে সেই দাগ গিলাক ভিতরে দু রকম দাগ রোহই যেটা আমরা নিয়ে টেপনি দাগ কই যাই সেই দাগ গিলা কিন্তু দু রকম হয় একটা একটা দাগ হয় কিনা রকম গোল ও আকারে আর একটা হয় কিনা ইউ আকারে আর একটা কিনা হয় সংখ্যক সংখ্যাকার তো যেটাকে ইউ আকার আমরা নি কই এখন আর্যক ভিতরে কিন্তু যে পাওয়াল যাহাই সে পাওয়াল যাহাই ইউ আকারে আর আমরা যে দ্রাবিড় আইয়ে সেই দ্রাবিড়ের ভিতরে কিন্তু চক্রাকার পাওয়া যায় গোল তো আমরা পাঁচটি আঙুরের ভিতরে তিনটি কমসে কম চক্র পাওয়াল যায় আর দুটি হয়তো শঙ্খ পাওয়াল যায় কিন্তু আর্যক ভিতরে প্রতিটি লোকেকর শঙ্খ পাওয়াল যায় অকর সংখ্যা বেশি আর আমরা কর চক্রক সংখ্যা বেশি এখন যে হাতেকর রেখাগুলা আছে ই রেখাগুলা কিন্তু জেনেটিক্যাল আর ই রেখাগুলাই কোনোদিন পরিবর্তন হেবই কে নেই সে এসব প্যারামিটার অনুযায়ী ওই আমরাকে কহলাই যে এখানি দ্রাবিড় নসলেকর লোক লাগলা আর ওই যখন পুরা ভারতবর্ষে কর ক্লাসিফাই লোকগুলা করো হয় তখন উঠিনে ওই সবচেয়ে পহলে পুরা ভারতবর্ষে কর লোককে একাশি নসলে আনলি একাশি নসলে পরে সাত নসলে আনলি সাত নসলে পরে ফাইনালিও পৌঁছাইছে যে ভারতে তিন নসলেকর বা তিন রেসেকর লোক আহত তিন রেসেকর লোকের ভিতরে একটা হওয়াত দ্রাবিড় একটা হওয়াত মঙ্গল আর একটা হওয়াত আর্য আমরাকে কিন্তু ওই দ্রাবিড়ের ভিতরে কুর্মীকে রাখল আর এখন এ যে দ্রাবিড়রা আহাত এ দ্রাবিড়ের যখন ইতিহাসে আমরা উৎপত্তি দেখোই তখন দেখোই কিন্তু ভূমধ্য মহাসাগর তরফে এখানি মাইগ্রেশনটা করল আহ যদি অজিত তাই শুনেছে অজিত প্রসাদ মাহাতো পুরুলিয়াছে তো আমি একটা প্রশ্ন উঠার লাই আলপাইন মুভমেন্ট পাহাড় গোসাই গোসাই যে লোকগুলাই আলপাইন পাহাড় গাছগুলা রয়েছে সেই গাছে তরে তরে যে লোকগুলাই মুভমেন্ট করত সেই মুভমেন্টটাকে আলপাইন মুভমেন্ট করল গেল কল গেল অজিত দা একর পরে উঠিনে আমরা নি দেখো এই যে ভারতে কিহা যখন এশিয়া কন্টিনেন্টে যখন আমরা নি কথা কই তখন আমরা নি কিন্তু দেখা পাই যে আমরা নি আইকে পহিল ইহা বসবাস কাহা করলি তো আমরা যেহেতু কৃষি টুল টেকনিক আর প্রসেস এটা ডেভেলপ করল কিন্তু দ্রাবিড় এক লাগলেই আর হামরানি দ্রাবিড় সেই জন্যে কৃষি সভ্যতাটা আমরা দান লাগি পুরা পৃথিবী আর হামরানি এরকম নসলেক লোক যে নসলে মানুষ আগুর হল শিকার যুগে পরে কৃষি যুগ আইলা আর শিকার যুগটাকে পরিবর্তন কইকে কৃষি যুগে যে সভ্যতাটাকে লই আনতি এই সভ্যতাটা আনল গেলাই কুর্মিক দ্বারা আর কুর্মিক সঙ্গে রহনেওয়ালা আরও দ্রাবিড় গোষ্ঠীর লোকগুলা এখন এশিয়ার ভিতরে যখন আমরা নি দেখি যে সবচেয়ে পহিলে খেতিবাড়িটা কাহা হেলাই চাষবাসটা কাহা হেলাই তো সবচেয়ে পহিল আমরা নি চাষবাস এখন যেটা আমরা নি পাউলিয়ে উৎখননে ১৯৭৬ খ্রিস্টাব্দে মেহেরগড়ে পাউলিয়ে তো মেহেরগড় যে পাউলিয়ে সেটি না হয় কিনা তিন ধারি পাহাড় হয় আর তিন ধারি পাহাড়টা পানিটা বহিকে আইতলেই নালাই সেই নালাটাকে বাঁধ বাঁধর রথি আর বাঁধ বাঁধিকে নালা ফাড়িকে জায়গা গিলাই সমতল জায়গা গিলাই লই যাইকে খেতি বা কৃষি করে শুরু করলা এখন উহা যে লোকগুলা রহিতলা মেহেরগড়ে সেই লোকগুলাই কিন্তু তখন ঘর বানাওলাই নি শিখর না ওখানে এখন আমরা নি ইহা যেটা চালি ঘর করিয়ে বা ঘরে উপরে যেটা রূপটাই হয়তো কেউ খাপড়া দেথি আর বা কেউ পোঁয়ার দেথি তখন ওখানে খালি পাঁচির গিলা দেওয়ালাই শিখর না আর মাঝে মাঝে একটা প্রায় ১২ ফুটেকর উচ্চ তাকর পাঁচিরটা রহিতলেই আর তাকর ১০ ফিট দূরত্বে একটা ফের পাঁচির দিয়েতেল ঘেরন্দা সে পাঁচিরটা উচ্চতাটা কিন্তু ৬ ফিটে প্রায় পাওয়াল যায় আর পেছু পাঁচি ইয়ে বাহারের পাঁচিরটা সঙ্গে একটা দেওয়াল দিয়ে দিয়েতেলি আর উঁচক দেওয়াল উঁচক ভিতরে ঘাটটা সঙ্গে ওকে জড়িত করে তেলি
লোক গিলা অহটাই সিঁড়িক রকম চড়িকে আর ভিতরটাই ঢুকিকে রই দেলা কিন্তু বর্ষাত পানি বাঁচে তখন টেকনোলজিটা ওখানে টেকনিকটা নেই ডেভেলপ করে পারল না। এখন প্রশ্নটা উঠোই যে মেহেরগড়ে যদি হই তাহলে আমরা এখন কুর্মিক ভিতরে মেহেরগড়েকর কিনা আমরা নি প্রমাণ দেওয়া পারব কোনটা লজিক আহি আর কোনটা রিজনটা আমরাকে দেখা হলি। তো এখনো আমরা নি একটা শব্দ ব্যবহার করিয়ে যে শব্দটাকে কলে মেহরাই, মেহরাই মানে যেঠি যেঠি যেটাই খাজাড়ি তাজাড়ি গিলা যখন পানিটাকে শুকিলে তখন সেটা মেহরাই যায় বা লুগাগুলাও মেহরাই যায়, তো মানে সেঁত সেঁতা হয়ে যায়। তো এ যে মেহরাই যায় শব্দটা আর মেহরারু যে শব্দটা হয় এ শব্দটা কানেকশনটা কোনো না কোনো জায়গায় আমি পাওই হে মেহরগড়ের সঙ্গে। ফের ঘুরিকে যখন উঠিনে কিন্তু আমরা নি দেখই এই চারটা ওখানে চাষবাস করে দিলাম, একটা গহুম এক দেখো আমরা নি, একটা দেখো এই জয়েক দেখো এই, একটা বাজরাক দেখো এই, আর একটা দেখো আমরা ধানে। কিন্তু ফের তাকর সঙ্গে উহা আর একটা জিনিস দেখো পাওয়া যায় কিনা যে পশুপালনটাও কিন্তু মেহেরগড়ে পাওয়া যায়। পশুপালনটা এই জন্য দেখ দেখ যায় উহাক লোকে চারটা পশুকে পালর উঠি, চারটার ভিতরে একটা হয়ে গেলে গরু, একটা হয়ে গেলে ছাগল, একটা হয়ে গেলে ভেড়ি, আর একটা হয়ে গেলে ছাগল গরু ভেড়ি, আর একটা দেখো এই কিনা কাড়া, এ চারটা পশুকে পালই চলতে। কিন্তু আর একটা জিনিস বহুত মহত্বপূর্ণ এখন পাওয়াল গেল হাই উহা, সেটা ওই কিনা প্রি ডেন্টিস্ট্রি। প্রি ডেন্টিস্ট্রিক মানে কিনা ওই মানে দাঁতে যে পোকাগুলা লাগই চলতি সেই পোকাগুলাকর কিন্তু ওখানে নি ট্রিটমেন্ট বার করবলা, আর ওহা ট্রিটমেন্ট প্রসেসটা এখনো আমরা কুড়মিক মাঝে পাওয়াল যাই। যখনই কাকরো দাঁতে পোকা লাগে তখন আমরা নি বন্ঠিনেকর যেটাই ট্যাং দিকে কাটিয়ে সেইটাকে গরম করিয়ে আর গট বৈগন পাওয়াই, সেই গট বৈগনেকর যে বীজগুলা হয় সেইটাকে দিয়ে পড়াই আর ওক ধোঁয়াটাকে আমরা নি দাঁতে নিয়ে ওটাই দাঁতেকর পোকা যেটা হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। পেরি ডেন্টিস্ট্রি এ যে টেকনিকটা হয় এই টেকনিকটা কিন্তু মেহেরগড়ে আমরা নি পাওয়া লাগে। এখন মেহেরগড়টা মানে প্রাচীনতম এশিয়ার ভিতরে প্রাচীনতম কৃষি কেন্দ্র লাগলি, তারপর পরে এটা যে গিদরে ইঞ্জিনিয়ারিং পড়ক সেটাই প্রিমিটিভ টেকনোলজি অফ এগ্রিকালচার সেটা কিন্তু মেহেরগড়ের সম্বন্ধে ওখানে পড়াওয়াল যায়। একর পরে আও ইয়ে ফের ঘুরিকে এখন আমরা নামটা কুড়মি কোন রকম এলি, তো ইটাকলিকে বহুত ভাষা বিজ্ঞানে বহুত রকমের কথা কহল যায় কিন্তু আমি যেরকম পাবই সে অনুযায়ী দেখো এই একটা সিয়া গ্লেসিয়ার চাইনা সিয়া গ্লেসিয়ার সে একটা নদী বাড়াইলাই যে নদীটাকে কহল যায় এটা ওটা উদ্গম হলে কিন্তু আফগানিস্তানে নদীটার নাম ওই কুড়ম নদী। তো কুড়ম নদী যেটা হয় সেই নদীটাই কিন্তু আমরা নি যখন দেখে পাওই হে যে কুড়ম নদীটার সঙ্গে কিন্তু আমরা সম্পর্কটা খুব একটা আমি বেশি দেখে পাওই বেশি এর জন্য দেখে পাওই হে যে উঠিনে একটা আমরা যাওয়া গীতে আইলে হে কনে রে করম গোসাই আল্লো নেওতি রে আল্লো নেওতি কুড়ম নদীকে ধারে কনে করলো রে খেতি ছোয়া পুতালে গোসাই করলে যে খেতি রে করলে যে খেতি তহরি বনাওল খেতি কুড়মেকর পানি কুড়মেকর পানি রে আনই খেতি করলে পাটানি রে করলে পাটানি। তো এখানে যে ঘা ইটাই আও হই সেটাই কিন্তু ওই স্পষ্ট করে হই যে কুড়ুম নদীর ধারে গোসাই কোনে করলাই খেতি আর অহ কুড়ুম নদীর পানি কোনে পাটাওলাই। তো ইঠিনে যে কুড়ম নদীটা উল্লেখ আবো সেটাই কিন্তু উঠিনে আমার এমনি একটা জিনিস পাবই হে যে তাহলে কিনা মেহেরগড়ের লোকগুলা কুড়ম নদী আইলা আর কুড়ম নদী যদি আইলা আর কুড়ম নদীর ধারে যদি খেতি করলা তখন কিন্তু ইঠিনে আমার এই যাওয়া গীতটাই আমি এটা পাবই হে। আর একটা জিনিস উঠিনে দেখে পাবো এই কিনা যে কুড়ম নদী সে সেইটাই ইধারি আই যখন আইলা হয় তখন অহা নদীগুলা উপত্যকা যে নদীগুলা হয় ট্রিবিউটারি রিভার্স
সেই ট্রিবিউটারি রিভার্সের ভিতরে একটা নদী কিন্তু পাওয়া কিনা, যে নদীটা যেটাকে এখনো আমরা প্রচলনে আহি, সে প্রচলনটা আহি কিনা সায়ক রিভার, যে এ যে সায়ক রিভারটা রিভারটা হয়, সায়ক রিভারটাকে আমরা নি কিন্তু সাঁক নদী কহলাই, কিন্তু ফের উঠিনে আর একটা যাওয়া গীতে আমরা নি পাওই হে, যে আজ রে করম গোসাই ঘরে দুয়ারে রে ঘরে দুয়ারে, কাল রে করম গোসাই সাঁক নদী পারে, কাল রে করম গোসাই সাঁক নদী পারে, কিন্তু এ সাঁক নদীটাকে এখন প্রচলনে কাঁস নদী কোহতি। এখন প্রশ্ন উড়ো হই যে যখন আমরা নি কই এই সাঁক নদী কাঁস নদী পারে, তো তাহতে গেলে আমরা নি বিদায় দিয়ে করম গোসাইকে সাঁক নদী পার এই কাঁস নদী পারে দিই, কিন্তু কাঁস নদী পারে যখন আমরা নি দিয়ে যখন বিদায় দিয়ে তাহলে তো উঠিনে করম গোসাই বাট্টাই হব হই, কিন্তু উঠিনে যখন আমি এটাকে দেখা পাও এ সাঁক নদী, আর এটা আমার কালেকশনে আইলেই সারাইকেলা খারসাঁওয়া কর একটি প্রায় 95 বছর বয়স একর বুড়ি ওকরে পাশে এটা আমি কালেকশন করল, ওটাই আমি স্পষ্ট কইসাই বেটা ওটা কাঁস নয় ওটা সাঁক লাগে, তবে এখন গাই দেয় কাঁস পাশে বুঝিকে যেই বাহ। কিন্তু অহ নদীটা আর একটা উপত্যকা নদী আয় ঘাঘরা নদী, এ ঘাঘরা এখন একটা নদী আমরা নি দেখলি কুড়ম নদী, একটা দেখো এ সাঁক নদী, ফের দেখো আমরা নি ঘাঘরা নদী, সে নদীটাও কিন্তু আইকে সিন্ধু ঘাটি সিন্ধুই মিললায়। তো এখন এ যে ঘাঘরা যে নদীটা কহল যায় এ ঘাঘরা নদীটা আমরা প্রচলনে কোনটাই আই, তো এখনো আমরা একটা লোকোক্তি আই তুই যদি বেশি বেশি করবে না তোকে ঘাঘর ঘুরাই ছাড়ব, এ যে ঘাঘর ঘুরাই আর ফের ঘুরিকে বেটি ছোঁয়াই বা মেহরা রুই পানি যখন আনত তখন যে পানি যে হাঁড়িটাই আনত সেই হাঁড়িটাকে কিন্তু ঘাঘরা কবতি, ফের তাহলে এটিনে দেখে পাও যে ঘাঘর নদী আর ঘাঘরা সম্বন্ধে যখন কাকরো পরেশান করে দরকার হে ওইতালি তখন কইতলি তোকে ঘাঘর ঘুরাই ছাড়ব। আর একটা আমরা শব্দ আই যে শব্দটা ফের কিন্তু উহা সিন্ধু ঘাটি সভ্যতায় আর কুড়ম রিভারে আমরাকে পৌঁছা হইসাই, উঠিনে একটা নদী আই ও নদীটার নাম হে ওই নুব্রা নদী, তো এ যে নুব্রা নদী হে ওই এর নুব্রা শব্দ যেটা আই সে শব্দটাও কিন্তু এখন আমরা প্রচলনে আই, সেটাকে কিন্তু আমরা নি ইহা কই হই কিনা লুব্রা মুহা, এ যে লুব্রা মুহা শব্দটা হয় এ লুব্রা মুহাটাকেই এক আসলে কল গেল হয় নুব্রা নদী নুব্রা। তো এখন প্রশ্নটা ওই কিসে লুব্রা মুহা মানে কিনা হলে, তো লুব্রা আমরা অহলককে কই হই যাকর মুহেকর ধল ধাকিল নাই রই, মানে কোন সময় কোন জিনিসটা কতাই এটা অকর আমরা সে আশাই নেই রাখি তখন ওকরে কই লুব্রা মুহা, কিন্তু অহ যে নুব্রা নদীটা হাই ও নদীটাকর উদ্গম যেটা হই যেহেতু বরফ সে গলিকে নদীটা হই অকর পানিটা ওটা কিন্তু উৎপত্তি প্রতি বছর জায়গাটা পাল্টল যায়, তাহলে অকর মুটা কোনো স্থিরতা নেই হই আর আমরা করো যে লোকে কর মুহে কর কোনো স্থিরতা নেই রই তাকেই কল যায় লুব্রা, তাহলে এখানে আমরা নি দেখল যে ইঠিনেও একটা শব্দ অকর ভিতরে আমরা নি পাওই। ফের ঘুরিকে ওই যে সিন্ধু সিন্ধু নদী, তো সিন্ধু নদী যদি আমরা নি কই তাহলে আমরা লজিক কিনাই আর আমরা কর তর্ক ইয়ে রিজন কিনাই কে যে সিন্ধু যে শব্দটা আহে এ সিন্ধু সভ্যতা কিন্তু এখনো আমরা সমাজে প্রচলিত আহি, সেটাই কিনা হয় উন্ধি পিঠা উন্ধি সিন্ধু সিন্ধু উন্ধি, তো এ যে উন্ধি পিঠা আমরা নি মকর সময় আমরা নি যেটা করিয়ে পুষ পরবে যেটা পানির পিঠা কই সেইটা কিন্তু ফের পাও আর ফের দেখো কিনা যখন ডাবকা সে পানি খেতে লোকে পাটাওর জন্য ঝিটে লাই যা তখন সেটাকে কচি সিনি ঝিটা সিনি মানে পানি, তাহলে সিন্ধু যে শব্দটা ওই সেটাই সিনিও আর উন্ধি দুটা মিলিকে সিন্ধু যখন বন হয় তো পানির সঙ্গে জড়িত এটা করো আমরা নি পাওই হে। আর একটা কিন্তু কথা হয় আমরা সমাজে প্রচলিত চোর হই যেহেতু আমরা ভাষা বিজ্ঞানের লিখে একটু উঠা হইয়ে কাকো কাকো আমরাকে কহিয়ে আমরা নি লেপচা মুহা, এ যে লেপচা যে শব্দটা হয় এ শব্দটা কিনা, তো তখন এটাই আমরা নি দেখো এই লেপচা একটা জনজাতি আহে একটা রেস আহে যে রেসটা এখন সিকিমে আহার ফের ইহা দার্জিলিংও আহার,
তাহলে আমরা নিয়ে যে লেপচা মুহা কই মানে লেপচাক মু আর হামরা যে গীতটাক লেপচাক মুহাক রকম ঢাঁচাটা হয় ওকে কই লেপচা মুহা তাহলে লেপচা শব্দটা আমরা নি নিশ্চিত তো নিশ্চিত আমরা নি পৌঁছে পারো ইয়ে যে এ শব্দটা আমরা নি সম্পর্কে কোনোদিন লেপচা নিখা রহলা যে জন্য আমরা নি এখনো ভাষাটা শব্দটাকে লেইকে চলে ফের ঘুরিকে আমরা নি কই আর একটা শব্দ হাই ঠেপচা যে যে কোনো জায়গায় লোকে যদি বসি যায় আড়া পাটা লেইকে তখন ওটাকে কিনা কই থেপচা হইকে বসে লাইস এ থেপচা যে একটা জনজাতি আই সেইটাকেই এখন থারু জনজাতি কল যায় এ থারু জনজাতিটা কিন্তু বিহারও হাই মধেসিয়াই আর নেপালে কর যে বেসিনটা হাই আর নেপালও এখন থারু আহ ঝাড়খণ্ড আলাদা আলাদা হেল পরে বিহার সরকারে কিন্তু এ থারুকে জনজাতি হিসাবে ওই ঘোষণা করল হয় এখন থারুকর যে নেপাল গিলাই আহে উহাঁ আমি সার্মিং গেলাই উহাঁ যখন আমি সংস্কৃতিটাকে দেখই আর অখরাকর ভাষাটা তো নেপাল সে প্রভাবিত জরুর হয় কিন্তু শব্দ গিলাই আমি দেখই কি না প্রত্যয় গিলা আমরা কর কুড়মালি শব্দ পেছুই একটা প্রত্যয় যোগ করিকে ওখানে বেশিরভাগ কথা কর কাঁথা টিপে যে শৈলীটা হয় আর ঘাড়ে কর ছাঁচ দেবে যে শব্দ শৈলীটা হয় আর অখরাকর যে হার জুয়াই আর মেহরারুর যে পরিধান গিলা এগুলা কিন্তু আমরা সঙ্গে প্রায় প্রায় 90% বেশি মিল হই তারপর পরে আর একটা কথাও হই যে আমরাকর অহনদিক উপত্যকা হিয়া ওই মোহন জোদাড়ো সভ্যতা এখন মোহন জোদাড়ো যে সভ্যতাটা কহল যায় যে এ যে সভ্যতাটা হয় কিন্তু মোহন জোদাড়ো এ যে শব্দ তিন মোহন জ দ আর আড়ো এ যা চারটা যে শব্দ হয় এই চারটা শব্দ কিন্তু আমি পুরো দুনিয়ায় কোনো ডিকশনারি নেই পাওয়া কিন্তু আমি আমার কুড়মালি ডিকশনারি আমি পাব এইটা এখনো আমরা প্রচলনে আহি কেসে আমি পাওই হে যে খেতে কর যেখিনে পানি বাড়াই বা বাঁধ ভরি গেলে যেখিন সে পানি বাড়াই বা ক্ষেত ভরি গেলে যেখিন সে পানি বাড়াই সেইটাকে আমরা নি কিন্তু কিনা কই মুহাইন তাহলে মুহাইন শব্দটা মুহান মুহাইনে সে আব হই জ মানে হয়ে গেলে কিনা দ জমা হওয়া আর দ দ মানে কিনা হলে যে ক্ষেত নাই পানি কোনোদিন শুকাই নেই সে ক্ষেতটাকে আমরা নি দ ক্ষেত কই আর আরও শব্দ আবো হই আরও মানে একটা ওই ইম্বাংবেন্ট ইংলিশে যেটাকে কথি বা বেরিয়ার হামরানি কিন্তু কই সেটা আর তো এখনো রাস্তায় কেউ যখন বসি আর বসি র তখন আমরানি যখন যাই তখন আমরানি কই রাস্তাটাই আড়াইকে বসি হই সামনে কোন দিকটাই যা কোন দিকে না যা তো একটুকু হাঁটে তাহলে এখানে দেখো এই মুহান শব্দটা আমার ডিকশনারি আহি জ শব্দটা আমার ডিকশনারি আহি দ শব্দটা আমার ডিকশনারি আহি আর আড়ো শব্দটাও আমার ডিকশনারি আহি তাহলে নিশ্চয় আমি এটা ক্লেম করবই যে যেহেতু শব্দাবলিক হিসাবে আর ভাষা বিজ্ঞানের হিসাবে মোহন জোদাড়ক যে সভ্যতাটা আহে সে সভ্যতাটা কিন্তু আমার দ্বারা স্থাপিত লাগে বা দ্রাবিড়ের দ্বারা লাগে আর কুর্মিক দ্বারা সভ্যতাটা সংস্থাপিত লাগে ফের ঘুরিকে আরেকটা উঠেনে শব্দ ওই হরপ্পা হরপ্পা যে শব্দটা ওই হর মানে মানুষ আর রপা মানে এ যে রপা যে শব্দটা হয় এটা কিন্তু আর্য আর্য ডিকশনারিও নাই খেয়ে আর বাংলা ডিকশনারিও নাই খেয়ে এর জন্য আর যখন আর্য কর হিন্দু হিন্দিটাই যখন দেখো তখন কই রোপনা আর বাংলায় যখন দেখো তখন কই রপা এই রুয়া আর হামরানি কুড়মি যখন কই তখন আমরানি কই রপা ডভা হলো না তো এ হাড় রপা যে শব্দটা ওই এই শব্দটাও কিন্তু কুড়মালি ডিকশনারি সে আমি পাওই এখন আমার যে ভাষাটা হল এ ভাষাটাকে আমরানি কই এখন রাচীন বাসিন্দি কুড়মালি কহতি কিন্তু আমরা সেটা স্বীকার নাই কি আমরানি এটা ভাষাটাকে আমরানি কুড়মালি কহলাই আর কুড়মালি ভাষা লাগে আর এটাকে এখন একরানি আর্য পরিবারের ভাষা ভাষার ভিতরে রাখলা সেটাকে লিখে আমার ডক্টর এন কে সিং যে 1962 বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সে ইউনিভার্সিটি সে পিএইচডি করলাই অই উঠিনে লেখরলাই কিন্তু একটা কথা কস কস কাশমার কা তিরহুতি কা ভোজপুরিয়া কি তিরহুতিয়া আর কিনামিনা মগধিয়া এ যে কিনামিনা শব্দ কিনামিনা যেটা হয় এ কুড়মালি ভাষাটাকেই কিন্তু ফের কিনামিনা ভাষাও কহল গেল এখন
যে ভাষাটা আহে এখন রাখলাতি এখানি আর্যই ঠিক আহে কিন্তু আর্য পরিবারে যখন তুমি রাখবে তখন শব্দাবলীগুলা আর্য পরিবারে আমার কিন্তু নাইকি আর এখন একটা নতুন রিসার্চ ডক্টর নিতাই চন্দ্র মাহাতো বালিয়াপুরে গিদরে পিএইচডি পাওলাই রাঁচি ইউনিভার্সিটিসে ওই উঠিনে কিন্তু স্থাপিত করতে করলে করতে সক্ষম এলাই যে এই ভাষাটা আমরা দ্রাবিড় পরিবারে ভাষা লাগি আর সেটাকে সবচেয়ে বড় প্রমাণ কিনা ওই যে আমরা যে শব্দটা প্রয়োগ করিয়ে সেই শব্দটা পেছুই আর একটাকে শব্দকে আমরা নি যোগ করি যে শব্দটাকে পেছুই যোগ হোক সেটা কিন্তু অর্থ নেই রয়ে যেরকম ভাত তাত খালে না নেই তো এ যে ভাতের পরে তাত শব্দটা ওই এ পেছুই যোগ যোগ হই তাত শব্দটা উঠিনে কোনো অর্থ নাই তাও কিন্তু উঠিনে প্রয়োগ হই এটা কিন্তু দ্রাবিড় পরিবারের ভাষাকর সবচেয়ে বড় বৈশিষ্ট্যতা আহে দ্বিতীয় কিনা আহে যে দ্রাবিড় পরিবারের ভিতরে ট ঢ র আর ল এ তিনটা যে লিপি গিলা আহে এ তিনটা যে ওই অক্ষর ই গিলা আহে অক্ষর গিলা ইগুলা কিন্তু খুব বেশি প্রচলনে আমরা নি দেখে পাই একটা জিনিস দ্বিতীয় যখন আমরা নি দেখো যে আমরা লিপিক লিখে একটা কথা হই কিন্তু আমরা ভিতরে লিপি যেটা হয় সে লিপিটা কিন্তু আমরা তিন ধরনের পাবই একটা কুনি ফর্ম লিপি যেটা কহল যায় কুনি ফর্ম স্ক্রিপ্ট বা কিলাক্ষর লিপি সে লিপিটা আমি পাবো কিনা লগ লগন বান্ধাই লগন বান্ধাই যে হরোজটিকে বান্ধতি পাঁচ দিনের লগনে পাঁচটি তিন দিনের লগনে তিনটি আর একটি একটি খলল গেলে ওটি আপনি পাতা চলে যায় যে কত দিনের লগনটা লাগে তো এখানে কুনি ফর্ম স্ক্রিপ্টটাকে আমি পাবই ফের পিক্টোগ্রাফ করিকে একটা স্ক্রিপ্ট আহে চিত্রলিপি যেটাকে কত সেটাও আমি পাবই এর জন্য পাবই যে বান্ধনা পরবের সময় পাঁচি দিয়ে যে গোবর বেড়ি দিতি আর উঠিনে যেগুলা চিত্রগুলা ওখানে উঠাও বনাওত আমরা ঘরে সেটা কিন্তু ইডিওগ্রাফ অনুযায়ী আমরা নি পাবই এ ইডিওগ্রাফটা আর এ যে ইয়ে কিনা কতি এই ইডিওগ্রাফটা এ গ্রাফটা কিন্তু ফের আমরা নি চাতরা কইকে আই একটা গুফা সেই গুফাও পাওলে ফের ঘুরিকে আমরা নি কিনা পাওই হে একটা পাও এই সরি পিক্টোগ্রাফ উঠাক লাগলে চিত্রলিপিটা আর একটা পাও হে কিনা এ ইডিওগ্রাফ ইডিওগ্রাফ পাই কিনা হয় সাংকেতিক লিপি সাংকেতিক লিপি মানে কোনো একটা কোনো একটা বস্তুকে বা প্রাকৃতিক বস্তুকে একটা চিত্র বনাইকে আমরা নি সেটা সংকেতক অনুযায়ী সেটা বুঝাওয়ার চেষ্টা করি সেই সাংকেতিক লিপির ভিতরে কিন্তু আমরা নি মোড়লিটা যে বিহানে ঘরের দুয়ারে আমরা বহুজি কি নাই দেখ সেটা কিন্তু সাংকেতিক লিপি ইডিওগ্রাফে আমি পাবই আর আমরা একটা কিন্তু চিত্রই প্রায় প্রতিটি কুড়মি ঘরে আমি দেখলাই যেটা বান্ধনা পরবের সময় ঘরে পাঁচিরে মাটির পাঁচিরে বনা হইতলা মোড়েকর চিত্র পিকক তো এ যে মোরটি আহে এটি কিন্তু ইন্ডিজিনাস টু ইন্ডিয়া তো এ মোরটির সঙ্গে আমরা কিছু না কিছু আমরা নি একটা সম্বন্ধ দেখে পাও এ আমরা আহি এখন বাংলা যে বাঙালি গিলাই কহ পুরুলিয়াক বিশেষ করিকে অখরানি কহ বাংলাকর একটা উপভাষা লাগে কুড়মালি কিন্তু যখন কুড়মালিকর ভাষা যে কোনো ভাষা বিজ্ঞান বিজ্ঞান বৈজ্ঞানিক লোকের সঙ্গে যখন আমি কথাবার্তা করলি প্রায় তিনটা তিন চারটা লোকের সঙ্গে তখন ওখানে কিন্তু একটা কথা কহ এটা বাংলাকর উপভাষা হেওয়ে নেই পারে কাহে যে এটাই দেখল যায় কি না কুড়মালি শব্দ গিলাই বাংলাকর প্রত্যয় বিভক্তিটা যোগ করিকে ওখানে রাঢ় বাংলা বানাওলা তো রাঢ় বাংলাটা শব্দ গিলা কুড়মালি আর উটাই পেছু দিকে ওখানে বাংলা প্রত্যয় বিভক্তি জড়িকে সেইটাকে কলাথি রাঢ় বাংলা তাহলে এই জায়গায় এখানে একটা স্পষ্ট পাবই হে যে কুড়মি কুড়মালি ভাষা এই ভাষাটা একটা নিজস্ব ভাষা নিজস্ব গঢ়ল ভাষা এটা কোনো ভাষা সে এটা উৎপত্তি নাই হলাই এখন রাঁচি ইউনিভার্সিটি যখন 1981 আওয়াজ যে ইহাকর ক্ষেত্রীয় ভাষা আর জনজাতি ভাষা কথা আইলি তখন এটা এখানে কলতি কিনা না কুড়মালিটা একটা খট্টা ভাষাকে রূপ লাগে তখন কিন্তু আমি একটা উঠিনে ওখানে প্রশ্ন উঠাও রলি যদি ঠিক আছে তোরানি কেউ কহিয়া নাগপুরিয়া লাগে কেউ কহিয়া পাঁচপরিকর্ণিয়া লাগে কেউ কহিয়া খট্টা লাগে কেউ কহিয়া সাদরি লাগে
তবে আমি কুর্মিক হিসাবে একটা কুর্মালি বাক্য প্রয়োগ করেন যদি তোর আমি এটাকে বাক্যটা শব্দগুলা যদি সবাই স্পষ্ট করে দিয়া তাহলে আমি মানি লেব যে কুর্মালি কোনো স্বতন্ত্র ভাষা নহই আর যদি তোরানি নাহি জবাব দিহা কেটা তবে তোরাকে এঠিনে আজ নির্ণয় লেবে তখন যে কুর্মালি একটা স্বতন্ত্র ভাষা লাগে সে শব্দ সেই বাক্যটা কিন্তু এখনো আমি তোরা পাশে কহইয়ান ডমনা কর ডঙ্গুয়া বহুটি ডঙ্গুয়াই ডঙ্গুয়াই ডর্রাই ডর্রাই কানল যাই আর আঁখিক লর ঢোরক হই আর ডর্রা টাইম ছানল যায় এহে যে শব্দগুলা হয় এ শব্দগুলা প্রতিটি শব্দ খামকে অর্থ বুঝাই দেত কিন্তু সে জায়গায় কেউ অর্থটাকে স্পষ্ট করে নিপারলাম তখন উঠিনে স্থাপিত হলেই কুড়মালি যাই বাহু এখন যে এহে যে আমরা নি কুড়মা কুড়মি আহে আমরা শরীরে এক রং যেটা আহে এই রংটা কিন্তু গাঢ়া রং হই এটা মানে সাদা সাদা কহল নেই পার যায় আর কালাও কেরিয়াও নেই কহল যায় আসলে তামাক প্রায় প্রায় রংটা হয় আর আঁখিকর যেটিকে আমরা নি রাজা কই এ রাজাটিকর যে রংটা হয় এই রংটা কিন্তু কেরিয়া আমরা ভিতরে পাওয়া যায় রং এক আর্য রং নসলে ভিতরে ব্লু কালারটা পাওয়া যায় আর কিছু লোকে লাল পাওয়া যায় কিন্তু আমরা ভিতরে দেখল যায় কিনা এটি কেরিয়া রঙে পাওয়া যায় আর একটা জিনিস আমরা ভিতরে পাওয়া যায় কিনা মাথায় চুল খুব লোকে গ্রহণ আর আমরা কর যেটা টাঁক পথি বা চাররা মুড়া এটার সংখ্যাটা কিন্তু খুব কম পাওয়া আর দ্বিতীয়ত আমরা যে চুলগুলা হয় এটাই ঘুংরেলা হওয়ার প্রবৃত্তি হয় কিন্তু ঘুংরেলা নাই খত আমরা এইসব ক্যারেক্টারগুলা কিন্তু জেনেটিক্যাল ক্যারেক্টার লাগে এগুলা কোনোদিন পরিবর্তন হেও কি নেই এখন আমরা যে সংস্কৃতি আহি সেই সংস্কৃতির ভিতরে আমরা নি কিন্তু বরাবরের জন্য প্রকৃতি যে জীব আয় বা নির্জীব আয় এগুলা কর আমরা নি আরাধনা করলে আমরা নি পূজা শব্দটাকে ব্যবহার নেই করলে কারণ যখনই কাকর উপর আমরা নি রাগিয়ে তখন আমরা নি একটা কথা কই তোকে পূজা দেব তো এ যে পূজা শব্দটা দেবে মানে তোকে নষ্ট করবো কি পূজা শব্দটাকে আমরা নি নেই মানলে হি কোনোদিন আমরা নি আরাধনা শব্দটাকে মানলে আর আরাধনা আমরা নি কাকে করোই তো যে লোকটাই আমার কৃষি কৃষি কর্মে লইকে যে লোকটাই আমাকে মদত করলা যে জীবটাই মদত করলা যে নির্জীবটাই আমাকে মদত করলা ওকে কিন্তু আমি আরাধনা আমরা তো আমরা যে সংস্কার যেটা জিনিসটা আমরা নি দেখো আমরা নি মাতৃপ্রধান লাগিয়ে মাতৃপ্রধান লাগিয়ে এ জন্যে যে আমরা নি যে আরাধনাটা করে সে আরাধনাটা আমরা শুরু করে আমরা নি গাছকে পূজা গাছকে আমরা নি আরাধনা করালে কিন্তু গাছে আমরা নি এখন যেটা কলে গাছে আর কৃষির সঙ্গে সম্বন্ধটা কোনটা হয় তো গাছে কর একটা বিশিষ্টতা হয় ওই মাটিকর ছরণ যেটা সয়েল ইরোশন করি ওটাকে কিন্তু ওই রোপণ জলবায়ুটাকে কন্ট্রোল করো আর পানিটাকে পানিটাকে দিশাটা আর হাওয়াটাকে দিশাটা কিন্তু ওই পরিবর্তন করার ক্ষমতা হয় সেই জন্য আমরা নি গাছকে আরাধনা করলে আমরা নি নদীকে করলে এই আমরা নি বাঁধকে করলে এই আমরা নি জীবকে করলে আর এ যে আমরা আরাধনাটা আমরা নি দেখোই সে আরাধনাটাই আমি একটা জিনিস কিন্তু স্পষ্ট পাওই কি আমরা নি যখনই কাকর আরাধনা করি সেটা কিন্তু মনে মনে আমরা নি করি সে সময় কোনো আমরা বাক্য বাহার নেই হয় আর এ যে একটা আরাধনা হয় যেটাকে কহল যাই পার মনস আরাধনা এটা কিন্তু মোস্ট প্রিমিটিভ ফর্ম অফ রিকোয়েস্ট যেটা আমরা ভিতরে এখনো আমরা পাওই আর একটা আমরা নি দেখো কিনা যে আমরা সংস্কারটা কিন্তু ত্রিবিধ সংস্কার লাগে ত্রিবিধ সংস্কারের ভিতরে আমরা নি যখন কুদরাই তিনটি সিঁদুর দিয়ে বিহার সময় যখন সিন্দ্রাদান করিয়ে তখন কিন্তু তিন বাদ দিয়ে হরিবোল করিকে আর চালহ সিয়ারি যখন করম পরবে তখনও কিন্তু তিনটা দিয়ে তো এ তিনটা ভিতরে তিনটা কাকে কাকে দিই তো আমরা নি একটা মায়ের সে যে কুল আই রহি সেই কুলটাকে লোকগুলাকে আমরা নি আরাধনা করলে আর ফের নিজের কুলটা বাপের কুলটা করলে আর ফের ঘুরিকে আমরা নি শ্বশুর ঘরেকর কুলটাকেও কিন্তু আমরা নি স্বীকার করলে তো এ তিনটা কুলেকর লইকে তিনবার আমরা নি ই করিয়ে
आराधना तीन लेके हमरा नहीं ई करिए। द्वितीय तो जे हमरा नहीं सूर्य उपासक लागिए तो इटा प्रमाण टा हमरा नहीं देखो ये जे एक दिने प्रतिटी कुर्मी घरे तीन बार किंतु सूर्य आराधना हो तीन बार एक भीतर सबसे बिहान जखन सूरज की उगो हो उद्दीप्त मान सूर्य तखन किंतु मोरली दे है सटा सूर्य प्रतीक फेर गुरी के दोपहर एक समय बुढ़ा जखन स्नान करे তখন অঞ্জরা টাইম তিন অঞ্জরা পানি সূর্যটির দিকে দেখে কই ফের উঠি না কিন্তু সূর্য সূর্যে কাব্বান আর ফের ঘুরিকে বেড়া ডোবক সময় যখন সন্ধ্যা বাতি দেই তখন ফের কিন্তু অস্তাগামী সূর্য তাকরও কিন্তু উঠি না আমরা নি আরাধনাটা দেখে পাই তাহলে একদিনে আমরা নি তিনবার সূর্যকর আরাধনাটা আমরা নি ইখানে দেখে পাই আমরা ভিতরে ইখানে চল লাই এখন আমরা যে চারিটাই এই চারিটাকে নেকাচারি কই নেকাচারী ভিতরে কাহে নেকাচারীটা কল গেলাই মানে বাওয়া দিকটাকে সেন্টার করিকে আমরা যতনা নিয়ম বা পরিনিয়ম যেতনা হয় সব চল এটা কিন্তু খুব প্রাকৃতিক আর খুব বায়োলজিক্যাল এর জন্য বায়োলজিক্যাল যে আমরা কর ভিতরে কর ছাতিটাই যে হৃদয়টা রয়ে যেটাকে ইংলিশে হার্ট কথি সেটা বাওয়া দিকে রয়ে আর বাওয়া দিকে রহার জন্য বাওয়া দিকের যে ভাগটা হয় সেই ভাগটাকর ওজনটা কিন্তু কম হয় আর ওজনটা যখন কম হতে তখন বাওয়া দিকে ঘুরেতে কিন্তু আমরাকে কষ্ট একটু কম হয় তো যদি দেহনা দিকে ঘুরিকে আমরা নি কাজ করিয়ে তো দেখ সাইন্টিফিকলি দেখল গেল চার সে পাঁচ ঘন্টা বেশি কাজ নেই করে পারে ওই লোকটাই যে দেহনা দিকে ঘুরিকে করে আর যে বাওয়া দিকে ঘুরিকে যে কাজটা করে সে লোকটাই কিন্তু দেখল গেল বারো ঘন্টা করলেও থকয়নি দ্বিতীয়ত একটা জিনিস দেখল যায় প্রাকৃতিকে প্রকৃতি যে যে কোনো জীব যখন বসয় তখন কিন্তু ওই বাওয়া দিকটাই করট করট লেকে বসায় আমরা নি রাতিহু যখন ঘুমায়ে তখনও কিন্তু ফের বাওয়া দিকটাই করট লেকে বেশি আমরা নি ঘুমায়ে আর দেহা দিকে করট করট লেওয়া গেলে আমরা কিন্তু অটোমেটিক্যালি আমরা নি বাওয়া সাইডে চলি চলি যাই তো এখানে আমরা নি ফের দেখো এহে জিনিসগুলো দেখিকে আমরা পূর্বপুরুষরা বা পুরখানিকা নিশ্চয়ই এটা কনক্লুজনে পৌঁছলা তাহলে বাওয়া দিকটা যদি লেইকে আমরা নি চলিয়ে তাহলে আমরা কাজ করেতে সুবিধা আমরা নি পাও এখন কুর্মি একটা কবিলা লাগত আর কবিলাকর একটা নিয়ম মন আর কবিলাকর একটা ভাষাও আর এহে যে কবিলা ভাষা যেটা আমরা নি দেখো দেখো এই আর ভাষা কমে তো ঠিক আছে কুর্মি একটা কবিলা লাগত অকর একটা নিজস্ব ভাষা আছে যেটাকে আমরা নি কুড়মালি কই আর কুড়মালিকর তাহলে ও যে যখন কবিলা কই তাহলে ওকর সামাজিক একটা সংরচনা হওয়া দরকার তো সেই সামাজিক সংরচনাটা যখন আমরা নি আমি দেখে পাবই তখন আমি দেখব যে আমরা সবসে ছোট ইউনিট হই সেই পরিবার যেটাকে ইংলিশে ফ্যামিলি কল যায় আর পরিবার সে যখন বাড়হয়ে সংখ্যাটা তখন ওটাকে কই আমরা নাকি না ঝাড় অ্যান্থ্রোপোলজি সেইটাকে কলাতে কিন্তু ক্লান আর এহে যে ক্লান ক্লানটা মিলিকে বললে আমরা গোষ্ঠী গোষ্ঠীটাকে যেটাকে এই অ্যান্থ্রোপোলজি কহতি লিনিয়েজ আমরা কিন্তু একাশিটা গোষ্ঠী আই সেই জন্য কল গেলাই একটা প্রয়োগ হলাই ঢড় কুড়মি একাশি ভালোই মাসের বেসাতি তো একাশি গোষ্ঠীরটা বর্ণনা ওই আর ফের ঘুরিকে কিনা ওই বেসাতি অর্থ এখানে কিনে বাড়ায় যে আমরা কর লালসা কোনো জায়গায় দশ লক্ষ জমা হলেই একটা ইচ্ছা রয় যে মাছ ভাতটা হো হই না যে এহে যে মাংসর যে প্রতি যে একটা আকর্ষণ এটাই কিন্তু কুর্মি সাইকোলজিটাকে রিফ্লেক্ট করো আর এহে কুর্মি যে গোষ্ঠী বনলা এহে গোষ্ঠীগুলাই কিন্তু একটা খুব সুন্দরভাবে একটা সবসে পহিল যদি কল যায় তো লোকতান্ত্রিক ব্যবস্থা স্থাপিত করলা সে লোক ইয়ে সামাজিক ব্যবস্থাটাই লোকতান্ত্রিক কাহ কয়ে যেটা কয়ে ইয়ে ডেমোক্রেসি তো এখানে অন্য রেসার সঙ্গে একটা সম্বন্ধ বনরলা যে সম্বন্ধটাকে কই আমরা নি সহিয়া সহিয়া আমরা নি অহলককে কই যাক মনে করে আমার দুটা বেটা তোরও দুটা বেটা আমার একটি বেটি তোরও একটি বেটি তাহলে এখানে এক রকম হব এ তখন উঠিনি আমরা নি সহিয়া পাতাই যেটাকে অ্যান্থ্রোপোলজিক্যাল শব্দে কল গেল ম্যালাগনেট
ফের ঘুরিকে আমরা নি কিনা করে একটা সম্বন্ধ বনায় অন্য লোকের সঙ্গে ও সম্বন্ধটা কিনা ওই নামে যখন মিলি যায় যখন আমার নাম হলি বিএন মাহাতো আক্রো আরো কাকরো যদি বিএন মাহাতো হলে তখন আমরা নি কিন্তু উঠিনে অন্য রেশার সঙ্গে সম্বন্ধ যখন বনায় তখন সেটাকে ফুল সম্বন্ধ কই আর সেই সম্বন্ধটাকে কিন্তু অ্যান্থ্রোপোলজি কগনেট কল গেলা আর এ মিলিকে আমরা নি একটা কুর্মি জনগোষ্ঠী নির্মাণ করলি এখন যখন আমি কই কবিলা তাহলে কবিলাকর তো শাসনতন্ত্র হওয়া দরকার বিনা শাসনতন্ত্র অক লোকগুলাকে কন্ট্রোল কোন হিসাবে করল যাতে তো সেইটাক লইকে আমরা বুড়া পুরখা গিলাই একটা শাসন ব্যবস্থা কিন্তু ব্যবস্থা করলা যে শাসন ব্যবস্থাটাকেই কলাই স্বশাসন ব্যবস্থা বা কাস্টমারি ল তো এ যে কাস্টমারি লটা যেটা কহই বা স্বশাসন ব্যবস্থা কহই যেটাকেই আগুই যাইকে কল গেল হাই যেটা ছটনাকপুর টেন্ডেন্সি অ্যাক্ট যখন বললেই তখন কিন্তু এটাকে ধ্যান রাখো রে তো স্বশাসন ব্যবস্থার ভিতরে আমরা কিনা আমি দেখা পাই তো দেখাই উঠাই পাবো হে সবসে ছোট ইউনিট যেটা হই সেটা হই পরিবার যেটাকে ফ্যামিলি কল যায় তাক সে যখন সংখ্যাটা বাড়ল যায় পরিবারে তখন হই কিন্তু বাখোজ বাখোজ যেটাকে লিনিয়ার সেটেলমেন্ট কল যায় বাখোজ সে মনে হয় কিন্তু কুলহি আর কুলহিটাকে কল গেল হয় হ্যামলেট আর কুলহি সে কয়েকটা কুলহি মিলিকে বনল হয় গাঁও আর গাঁও সে মিলিকে বনল হয় পরগনা আর ইয়ে দশ দশ বারোটা গাঁও মিলিকে বনলে পরগনা আর দশ পনেরোটা পনেরো পরগনা মিলাইকে করল গেল হয় তপাল আর ফের ছ সে বারোটা তপালকে মিলাইকে বনল গেল হয় একটা দেশ আর সব দেশ মিলাইকে আমরা বনলে দেশ বাইশি আর এ যে দেশ বাইশিটা হলে এটা হাইয়েস্ট কাউন্সিল অফ কুড়মালি কুর্মি কমিউনিটি লাগে আর আমরা গাঁও যেটা আহে সেই গাঁওয়েকর যে নিয়ম কানুন গিলা সেটাই সামাজিক আর্থিক নৈতিক ধার্মিক আর জটিলতা যেগুলা আগৈতলে সেটার সমাধান কিন্তু আমরা মাহাতই করইতালাই ওকরে দ্বারা এটা গভর্ন হইতলে কিন্তু উঠিনে যখন সমাধানটা নাহি হইতলে তখন সেই সমাধানটা সমাধানের জন্য আমি পাঠাই দিতে পরগনাই আর পরগনাই যখন যাইতলা তখন বারোটা গ্রামেকর মাহাতো জমা হইতলা আর ওটাকে দেওয়ান আর পরগনাই পরগনাতে মিলিকে সেইটা সমাধান করাইতলা কিন্তু উঠিনেও যখন সমাধান নাহি হইতলে তখন ওটাকে রেফার করে দিয়ে যাইতলে তপালে তখন তপালের সময় উঠিনে ফের ঘুরিকে এরকম করিকে দেশ বাইশিক পৌঁছল হয় আমরা এখন প্রশ্ন উঠোই আমরা যে স্বশাসন ব্যবস্থা গ্রামা গ্রাম স্তরে গ্রামেকর মাহাতই সমস্যাটা সমাধান করাইতলা আর যখন পরগনায় যাইতলে তখন কিন্তু উঠিনে চোদ্দটা গ্রামেকর মাহাতো জমা হইকে চোদ্দ লোকে নির্ণয় লইতলা ফের উঠিনেও যদি নির্ণয় নেই হইতলে তখন সেটাকে পাঠা হইতেলছি তপালে আর যখন তপালে পাঠা হইতেলছি তখন চোদ্দটা পরগনত আর আর দশ দশটা দশটা মিলিকে একশো চল্লিশ লোকের মিটিং হইতলে তপাল আর যখন তপালও সমস্যাটা সমাধান নাহি হইতলে তখন সেটা পাঠাও যাইতলে দেশ বাইশিং আর দেশ বাইশিক সময় যখন দেশে পাঠাও যাইতলে দেশে যখন পাঠাও যাইতলে তখন কিন্তু উঠিনে চোদ্দশো লোকের মিটিং হইতলে আর যখন উঠিনো সমস্যাটা সমাধান নাহি হইতলে তখন এটা যাইতলে দেশ বাইশিং আর দেশ বাইশে যখন যাইতলে তখন কিন্তু উঠিনে দেখল যায় যে তেইশ হাজার লোক জমা হইতলে আমরা আর একটা নির্ণয় লইতলা যেটাকর মালিক হইতলে দেশ মোড়ল আর ওটাকর সেক্রেটারিশিপে চালা হইতলাই আমরা পটবই তো আমরা যে স্বশাসন ব্যবস্থা আহি এ স্বশাসন ব্যবস্থাটা কিন্তু আমরা বিচিত্র ব্যবস্থা আর ই ব্যবস্থাটা আমরা কিন্তু অন্য সমাজে আমরা নি নাহি পাবই এখন প্রশ্নটা উঠো যে ঝাড়খণ্ড ভূঁই আহে এ ঝাড়খণ্ড ভূঁয়ের ভিতরে আমরা নি যতনা ট্রাইবেল রিসার্চ ইনস্টিটিউট হোক বা ওয়েস্ট বেঙ্গল এক সিআরআই রিপোর্ট হোক ওখানে যতনা রিপোর্ট গিলাই দেলাতে সব গিলাই ওখানে কিন্তু পরন্তু প্রবেবলি এ শব্দ গিলা পরীক্ষা করলাতে মানে রিসার্চ যেটা করলা সে রিসার্চটা কিন্তু ওটাই নিজেই ওখানে প্রশ্নবাচক চিহ্ন দাঁড়াও আর ঘুরিকে আরেকটা জিনিস আমরা এখানে দেখে পাই যে ঝাড়খণ্ডের যে সিএনটি অ্যাক্ট যখন আইলে
तो सीएनटी एक्टे हमरा नहीं देखो ये यहाँ कर जो नेचर ऑफ द लैंड जमी कर जो प्रकृति यहाँ जमी कर तीन धरण एक अधिकार लोक के दल गल है एक खुटकाठी राइट दल गल है एक भुईहारी राइट ये राइट दल गल है और एक रोयत राइट दल गल है एन भुईहरी राइट कौनटा और खुटकट्ठी राइट कौनटा हमरा कि जे लोग गिला सबसे पहले यहाँ के जंगल और झाड़ी गिला के काटी के और खूट टाक माने सिकड़ टा उपड़ाई के फेंकी के खेत बनावला और से खेत में चाषबास करे लगला तखन ओहटा के नियम जखन बनले तखन ओह जे बनावला है ओके देले खुटकट्ठी राइट और जेगला माठ गिला रहो होले मैदान गिला रहो होले से गिला के खेत कोड़ी के जखन चाषबास करे लगला तखन उठी ओह जगह गिला के देले भुईहरी राइट माने खुटकट्ठी राइट माने गाछे कर खूब टाके काटी के जे खेत बनलाई ओकर खुटकट्ठी राइट और भुईहरी राइट माने भुईटाके ओय हरा भरा करले से जन्य भुईहरी राइट तो यह जे राइट गिला है यह राइट गिला किंतु मोस्ट प्रिमिटिव राइट माने जे लोग गिला खेत करल हाथ से इलाके रे है और हमार कुड़मी कर भीतर है भुईहारी राइट आई और हमार खुटकाठी राइट आई तो यह जो परिस्थिति जखन हमरा नि देखे पाओ ये से परिस्थिति हमरा नि देखो ये देखे पाओ ये कि ना हमार निजस्व भाषा आई हमार निजस्व एक धर्म आई हमार निजस्व स्वशासन व्यवस्था आई और हमार जे ये आई क्रियाक्रम ये क्रियाक्रम नेगाचारी जेटा कहे इटाओ किंतु हमर निजस्व ही जटा हमर काकरो सिल ठिल्ले हम कोनो धार ले के काज नहीं करो लई है से जिन्ने कुड़मी कुड़माली के हमें स्पष्ट भावे बीइंग ए रिसर्च गाइड हमें इटा कहबो दबे समय कहबो कि आवर कल्चर इज सेल्फ सफिशिएंट कल्चर ऑटोनोमस कल्चर एंड सेल्फ गवर्निंग कल्चर और यह कल्चर टा किंतु कोनो समाज है हमरा भारतवर्षक भीतर क्यों नहीं देखा पाता आने आने वाला दिन सोशियोलॉजिस्ट बा एंथ्रोपोलॉजिकल सेंस जगला रिसर्च कर से रिसर्च जगला ही कर सकला हूँ इगला के एकटुक ध्यान देवा खाली पहल पहल है खाली पीएचडी और रिसर्च करी के लोग गिला के गुमराह कर अधिकार नहीं कौन जो तो रानी सत्य के नहीं ट्रेस कर पार्बा है किंतु लोग गिला के गुमराह कर चेष्टा ना करिया किंतु नतुबा कल दिन भीतर हमरानी एक प्रश्नवाचक चिन्ह दाड़ाऊ एखन हमें जेहेतु आदिवासी कुड़मी समाज एक एडवाइजरी कमिटी कर मेम्बर लागिए और जदि अजित दाई सुनो सा शशांक बाबू सुनो हाथ प्रसन्न प्रसन्नजीत बाबू सुनो हाथ बैजनाथ बाबू जदि सुनो हाथ ताले तोरा के एक जिनिस कहिया बाबू तोरानी जे काजटा करो हा एकदम राइट पथे तोर तोरानी काज करो हा परफेक्ट पथे रास्ते तोरानी काज करो हा कारण এখন আমি যে আন্দোলনটা আমরা চলছি সেটাই আমরা নে আমরা কোরেক ভিতরে কাজ হব কোরেক ভিতরে মানে বিভিন্ন লেখক গিলাই লেখক অ্যাপ্লাইড কাজটাও আমরা সঙ্গে সঙ্গে চলছি অ্যাপ্লাইড কাজটা মানে সিদ্ধান্তে যেটা সোচলা সেইটা কোর আর যখন সেইটাকে ব্যবহার করতি তখন সেইটা ওই অ্যাপ্লাইড মানে কুড়মালি নেগাচারিক অনুযায়ী আমরা নে বিহা জনম মরণ ঘর ঘর উড়ুয়াহি फिर घूरी के हमरा गाड़ी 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 को आराधना ये जतना गिला है नेगाचारी कोनो जाई हमरा नहीं समानांतर चलाई चले गए आर एक ता जिनिस खूब बेसिक कोई के चलो होई अजित दा कोटक बहुत बड़ा क्रेडिट है अवेयरनेस प्रति की गावे गावे जाई के ओई मीटिंग करे सा है और लोके भीतर निजे जिनिस तक पहुंचाव चेष्टा करो है फिर घूरी के हमरा नहीं आर एक ता जिनिस किंतु नूतन शुरू हला है जेटा खूब बड़ा काज करलाई अजित दाई उठा करलाई पॉलिटिकल एजिटेशन কিন্তু এটা কিন্তু খুব বড় জিনিস চলাই আর একর পরে আমরা একটা খালি স্টেপ বাকি আই ও স্টেপটা কি না আই অরিয়েন্টেশন অফ দ্য মাইন্ড অফ গভর্নমেন্ট টুয়ার্ডস দ্য কমিউনিটি অফ কুড়মি কুড়মিজ প্রবলেম এটা কিন্তু এখন আমরা আইল নাই খে কিন্তু অজিত দা প্রসঞ্জিৎ উড়িষ্যার যে চার্জিয়া ইহা আসামের যে চার্জিয়া ইহা তরানি যে কাজটা চালাও ইহা এ কাজটা তরানি চালাওল চলা তোরা কে আমি এতটুকু জরুর আমি ফোরকাস্ট করে পারিবন বেশি দিন বেশি নেই পাঁচ বছর খালি যদি চালাও পারিয়া তাহলে অরিয়েন্টেশন অফ মাইন্ড অফ গভর্নমেন্ট টুয়ার্ডস দ্য কুড়মি কমিউনিটি প্রবলেম এটাই নিশ্চিত আওতে
লাস্টে সময় বেশি আমি লে লে লিওন একটা তোরাকে আমার পাশে আগ্রহ রতি আর আমি কুর্মী হিসাবে তোরাকে আগ্রহ নাই করে হন আমি আগ্রহ করে হন একটা রিসার্চ গাইড এক অনুযায়ী যেহেতু আমার আন্ডারে গিদর গেলে পিএইচডি এমফিল কর সেই অনুযায়ী আমি আসাম উড়িষ্যা বেঙ্গল আর ঝাড়খণ্ডে যত না কুর্মী আয়া সব কর পাশে এক না আমার হাত জড়িকে তোরা পাশে অনুরোধ আই যে অনুরোধটা হয় কিনা একর পরে 2021 যে জনগণনা হেতেই সেই জনগণনাই তরানি যাতে কলম যদি আও তাহলে কুড়মালি কুড়মি ভর কুড়মি লেখা হতে উঠাই চুখিয়া না আর ভাষাটাই কুড়মালি লেখতে চুখিয়া না আর ধর্মটাই সারনা লেখতে চুখিয়া না কারণ এখন যদি আমরা খালি যদি ভাষাটাই আমরা কুড়মালি লেখি তো আমরা কে চারটা স্টেটে মিলিকে প্রায় আমরা 2 crore পপুলেশন আর আর 2 crore পপুলেশনের ভিতরে 25% যদি গিদর পড়তি তাহলে 50 lakh গিদর পড়বতি আর একটা গিদর 40টা গিদরে একটা টিচারে এক অ্যাপার্টমেন্ট হেও কাল দিনে যদি খালি তরানি কুড়মালি ভাষাটাকে সেন্সাসে দর্জ করে পারিয়া তাহতে গেলে একটা জিনিস খেয়াল রাখবে 50 lakh 40 দিকে ভাগ দিয়ে দা তখন পাবে কিনা 12,05,000 টিচার এক বহাল হতে আর যদি এটা খালি তরানি একটা কাজ করা জাতি কুড়মি যা ই ভাষা কুড়মালি ধর্ম সরনা এ তিনটা যদি ইনক্লুড করে পারিয়া তাহলে 12,05,000 গিদরকে তরানি অ্যাপয়েন্টমেন্ট দেবা হাত আর ইটাই সরকারকেও স্বীকৃতি দেওয়ালাই হেতে আর ওটা আমরা নি তখন লড়িকে লেবই যেহেতু মাতৃভাষাই তোকে পড়াবে তো আর কুড়মালে কুড়মি করে আপনার গিদর হাত সেই অনুযায়ী তোকে পোস্ট ক্রিয়েট করা লাগে তো আর সেটাই সরকারের সেটা পোস্ট ক্রিয়েট করতে এখন বহুত সময়ও আমি লে লে লিহন আমি ক্ষমা মাঙ্গই হন যে একটুকু সময় আমি তোরাকে লে লিহন তবে শাসক সময় যার যার আমি একটা একটা ই কহিকে যাই যাই খোঁজলাম কোনো এটাই চিন্তা না করিয়া যে কুর্মী অনুসূচিত জনজাতি সূচিবদ্ধ নাহি এটা একর কোন লেখে দ্বিধাবোধ তরানি না রাখিয়া আজ নাহি কাল আমরা ভিতরে যে ডকুমেন্ট গিলা আহি ই ডকুমেন্ট গিলা মোস্ট প্রিমিটিভ ডকুমেন্ট আহি মোস্ট প্রিমিটিভ কালচার আহি ডিস্টিংক্ট কালচার আহি আমার আর ডিস্টিংক্ট ল্যাঙ্গুয়েজ আহি আর ডিস্টিংক্ট আমার অটোনোমাস সেলফ গভর্নিং সিস্টেম রল ধরুনে সরকারে আজ হয়তো বামা দিকে বাগিকে চলে যাই সা কিন্তু আনেওয়ালা দিন মে বাগিকে যাতাই নি আর হাম যদি যাতাই তাহলে কুর্মী চুপ রহতা নি অখরাকে তখন একদম রাস্তায় আমরা নি লেই আনবো শেষে বহুত ইয়ে না কইকে আমি একটা নীরজ একর একটা কবিতা শুনাইকে আম তোরা ভিতরে বিদায় লেওয়া খোঁজন হে বহুত অন্ধিয়ারা আব সূরজ নিকলনা চাহিয়ে জিস তরহ ভি হো ইয়া মৌসম বদলনা চাহিয়ে ফস গিয়া হ্যায় ভেড়িয়ো কে বীচ মে কোই হিরণ আব তো হর হাত মে পত্থর উঠনা চাহিয়ে রোজ জো চেহরে বদলতে হ্যায় লিবাসো কি তরহ জনাজা উনকা জোর সে নিকলনা চাহিয়ে ছিনতা হো জব জব কোই হক তুমহারা উস বক্ত তো আঁখো সে আঁসু নেই সোলাহ বরসনা চাহিয়ে আর বেশি না কইকে কয়েকটা জিনিস আমার সময় বেশি লে লি 70-71 মিনিট চলে গেলি ভাই যদি আমি কোনোদিন সময় পাইয়ে মনে আক্রোশটা আমার পুরা নাই এলাই যদি আমি কোনোদিন সময় পাইয়ে তো আমি ডিটেলে আরো এক একটা টপিকে কোনো যাই তরাক পাশে আমি রাখব তবে ডক্টর মানিকচন্দ্র মাতো ওই বারিপদা সঙ্গে আইয়া স্যার তরানি একটা প্রশ্ন উঠাই রলিয়া যে প্রশ্নটা হয় যে ফিজিক্যাল ট্রেট কুর্মি কিনা তো স্যার যে শারীরিক গঠন ফিজিক্যাল ট্রেট সেটাকে লেগে আমি তরাক পাশে কলিয়ন কিন্তু আর একটা জিনিস শেষে শেষে কইকে যাই হন একটা রেসাস গ্রুপ কইকে ব্লাড হয় যেটাকে কতি পজিটিভ আর নেগেটিভ এ পজিটিভ নেগেটিভ ব্লাড গ্রুপটা কিন্তু আমরা ভিতরে নাই খি আর অধিক আমরা ম্যাক্সিমাম যখন আমি নিজে সার্ভে দেখলে সেই সার্ভে অনুযায়ী আমি দেখলে যে এ আর বি ব্লাড গ্রুপ যেটা আহে পজিটিভ এ দুটা কিন্তু আমরা ভিতরে ম্যাক্সিমাম আহি এ বিটা আমরা কম আহি
আর ওটাও আমরা কমাই নেগেটিভ তো আমরা ভিতরে নাই খেবে করে যেই বাহক তরানি আপনা শান্তি সে সবাই শুনলে একর জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ সময় যদি পাইয়ে আর যদি তোরা ভালো লাগন তাহলে কোনোদিন মাঝে আমি আওক আর তোরা ভিতরে কিছু ডিটেলে কথা কব যেহেতু সময় কম আর কুড়মালি ভাষায় লেইকে আমাকে আমি লেকচার ডেলিভার করল নাই কিয়াল কোনোদিন এ ফার্স্ট আজ ডেলিভার করলিয়ে শব্দগুলা আমি কিছু বাংলা ঢুকাওয়ার চেষ্টা করলে কিছু ইংলিশ ঢুকাওয়ার চেষ্টা করলে আর কিছু ইংরেজি ঢুকাওয়ার চেষ্টা করলে একর মানে আমি নাহি যে আমি কুড়মালি শব্দ নাই জানিয়ে কইকে আমি এটাই দেখা হয়েছে হয়ে বাঙালি বাঙালি পণ্ডিত গিলাক পাশে উড়িয়া পণ্ডিত গিলাক পাশে আসামি পণ্ডিত গিলাক পাশে আর ঝাড়খণ্ডি পণ্ডিত গিলাক পাশে যে তোহরানি উড়িষ্যা বাংলা বেঙ্গলেকর বাংলা ভাষা উড়িষ্যাকর উড়িয়া ভাষা আসাম এক অসমিয়া ভাষা ঝাড়খণ্ড এক যে হিন্দি ভাষা কইকে করে হতি এখানি এখানি বিভিন্ন সরকারের মদত পাইকে হামরানি হামরা কুড়মালি ভাষাটাকে চাইর দিকে জাতিকে রাখল হাত যাকত দরুন আজ আমাকে বাধ্য হইকে কহলাই এ ভাষাগুলা যে ভাষা শব্দগুলাকে ব্যবহার করে হেলি তাহলে বাঙালি বাঙালি পণ্ডিত উড়িয়া পণ্ডিত আর আসামি পণ্ডিত আর ঝাড়খণ্ডী পণ্ডিত বা বিহারি পণ্ডিত যেগুলা এ ভাই তোরা নিয়ে একটা জবাব দে আমাকে একটা বাঘকে যদি খাঁচার ভিতরে রাখল যায় আর যদি চাহিয়া চাহিয়া ওকর প্রাকৃতিক ন্যাচুরাল গুণ ক্যারেক্টারিস্টিক ফিচারটা বাঘটাই দেখা হয় ওই দেখাও পারতাই যেহেতু আমার ভাষাকে আমার সংস্কৃতিকে আমার লোককে যত্ন লোকগুলা অর্থাৎ সবগুলাই চাইর দিকে জাতিকে রাখার চেষ্টা করল হাত আর জাতে নাই আমাকে পারল হাত কারণ শখের সময় শখ হুন মুঘল ইংরেজ একরাক একরাক পর্যন্ত আমি নিজে ভাষা সংস্কৃতি ছাড়ল নাই কি আজ ভি আমি নাই ছাড়লাই এতনা জাতি লাখল পড়ো জাত হত কিনা সরকারে অখরাকে আমরাকে জাতা হইছা অখরাকে এড দেহে আমরাকে কিন্তু এডটা আমরা নি পাওল নাই কি বেঙ্গলে পাওল হাত এখন পর্যন্ত ঝাড়খণ্ডে উড়িষ্যাই আর আসামে নাই পাওল হাত আশা করব আনেওয়ালা দিনে আমরা নিও পাও যদি এরকম সুযোগ আমরা নি পাইয়ে তাহলে আমরা নি দেখাই দেব অন উড়িয়া বন্ধুরা আসামি বন্ধুরা আর বাংলা বন্ধুরা আর বিহারি বন্ধুরা মাছে কত দৌড় হয় আর পানি কত দৌড় হয় আর কুড়মি কুড়মালি আর কুড়মালি নেগাচারি আর এহ কুড়মালি সার্ণ ধর্মে ধর্মে দৌড়টা কত না হাতে আমরা নি সেইটা প্রমাণিত করে দেব খালি একটুক দরকার হয় গভর্নমেন্টে খালি তোরাকে যেরকম অ্যাড দেহন সেই রকম অ্যাডটা যদি আমাকে দিয়ে দেয় তাহলে আমরা নিও নিজের চরিত্রটা স্পষ্টভাবে সবাই পাশে আনিকে দেখাই দেব এহ কইকে ভাই সব কাছে ক্ষমা মাঙ্গই হন জোড়হাত করে হন আশা করে হন তরানি আনেওয়ালা সেন্সাসে ভুলিয়া না জাতি ইয়ে না আসলে জাতি তো নইয়া আমরা নি কুড়মি যদি জাতি কলম হয় তাহলে কুড়মি আর ভাষা কুড়মালি আর ধর্ম সারনা খালি কুড়মালি ভাষাটাকে তরানি দর্জ করা লাখ দু করোড় 12,500 টিচার তরা কে সরকারকে দেওয়ালাই হেতেই এটা আমরা নি বাধ্য করি লেব এ কইকে ভাই আজ আমি তোরা পাশলে বিদায় নিলাম ধন্যবাদ সবকে যত্ন যত্ন লোকে শুনলে ধন্যবাদ রে খতম।